আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি একটি অ্যাবান্ডন্ড স্ক্যানিয়া ট্রাক যা পড়েছিল বছরের পর বছর। চলুন একটি নতুন জীবনে ফিরিয়ে আনি। ইনিশিয়াল ইন্সপেকশন শোয়িং রাস্ট ব্রোকেন পার্টস। ট্রাকটির অবস্থা ভীষণ খারাপ। এভরিওয়ার ইজ রাস্ট ব্রোকেন লাইট অ্যান্ড ডাস্টি সিট। উই হ্যাভ এ লট অফ ওয়ার্ক অ্যাহেড। সিন 2 ক্লিনিং অ্যান্ড রিপেয়ারিং। ক্লিনিং অ্যান্ড রিপেয়ারিং দ্য ট্রাক। প্রথমে আমরা ট্রাকটি পুরোপুরি পরিষ্কার করছি। অল দ্য রাস্ট ডার্ট গন। ড্যামেজ পার্টস আর বিং রিপেয়ার্ড, so it's ready for a fresh coat of paint. Scene 3 painting and reassembling. Painting and reassembling the truck. Now comes the best part, painting. একদম নতুনের মতো করে তুলে দিচ্ছে। Finally let's reassemble everything and see the transformation. Final reveal, shoot of the restored truck, and here it is our fully restored Scania truck shining bright. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক and subscribe for more amazing restoration. আসসালামু আলাইকুম।